আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সুমাইয়া ইলেকট্রিক ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। আজকে একটি এসি 220 ভোল্ট হাই প্রেশার কার অথবা বাইক ওয়াশ পাম্পটি রিভিউ করব। যারা বাইক ওয়াশের নতুন দোকান দিয়েছেন অথবা যাদের কম দামে মধ্যে একটি ভালো ফর্ম ওয়াশ করা যায় এমন পাম্প দরকার, তাদের জন্য এই ভিডিওটি। পাম্পটির মডেল নাম্বার CTR2424 আর এটি হচ্ছে একটি 1600 ওয়াটের হাই প্রেশার কার ওয়াশার। আর ফ্লো হচ্ছে 7 লিটার পার মিনিট এবং স্পিড হচ্ছে 2800 আরপিএম পার মিনিট। পাম্পটির সাথে আপনারা কি কি পাবেন, পাম্পটির প্রেশার কেমন ও দাম কত, সবকিছু বলে দিব এই ভিডিওতে। তাই আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আপনারা পাম্পটির ফুল বক্সে পাবেন ইনপুটের পাইপ 10 ফুট, আউটপুটের পাইপ 25 ফুট। পাইপের মাথায় কানেক্টর লাগানো আছে, আপনারা সহজেই সেট করতে পারবেন। ফর্ম ওয়াশ করার জন্য পাবেন একটি ফর্মের বোতল একদম ফ্রি। ইনপুটের পাইপ লাগানোর জন্য থাকবে 2টি কানেক্টর বা সকেট। ইনপুটের পাইপের সাথে ব্যবহার করার জন্য পাবেন একটি ফিল্টার, যাতে পাম্পটির ভেতরে কোনো ময়লা আবর্জনা না ঢুকতে পারে। পাম্পটির সাথে আরও পাবেন একটি হাই প্রেশার স্প্রে গান। এই স্প্রে গানের দ্বারাই আপনারা আপনাদের বাইক অথবা কারে লেগে থাকা শক্ত মাটি অথবা যে কোনো ময়লা আপনারা খুব সহজেই পরিষ্কার করতে পারবেন। এটি হচ্ছে ক্যাটোরেক্স ব্র্যান্ডের 1600 ওয়াটের একটি হাই প্রেশার কার ওয়াশার। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং স্টিকার দেওয়া আছে। পাম্পটির প্রত্যেকটি জায়গায় আপনারা ব্র্যান্ডিং স্টিকার পেয়ে যাবেন। আর যেখান থেকে নেন অবশ্যই ব্র্যান্ড দেখে আপনারা নেবেন। পাম্পটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, দেখতেও সুন্দর আর পাম্পটির কাজটিও সুন্দর। আর এখানে খুব ভালো মানের একটি হাই প্রেশার পাম্প ব্যবহার করা হয়েছে। আমি এখন আপনাদেরকে এই পাম্পটি চালিয়ে দেখাবো এই পাম্পটির প্রেশার কেমন। আপনারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আর যারা অনলাইনে এই পাম্পটি অর্ডার করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে আপনার নিজ নিজ জেলায় অথবা উপজেলায় কন্ডিশনে মাল পৌঁছে যাবে। ভিউয়ার্স, আমি পাম্পটি সেটিং করে নিয়েছি। আপনারা খুব সহজে এই পাম্পটি সেটিং করতে পারবেন। তো সবকিছুই পাম্পটির সাথে দেওয়া থাকবে, আপনারা ইজিলি এই পাম্পটি সেট করতে পারবেন। এখন আমি ইনপুটের পাইপটি রিজার্ভ ট্যাঙ্কির মধ্যে দিয়ে দিব। আপনারা চাইলে এক বালতি পানি দিয়েও একটি কার অথবা বাইক ওয়াশ করতে পারবেন, অথবা 50 ফিট দূর থেকেও পানি টেনে নিয়ে এসে আপনারা ওয়াশ করতে পারবেন। পাম্পটির আগের দাম ছিল 8500 টাকা। বর্তমানে আমরা ডিসকাউন্ট দিয়ে পাম্পটির দাম নিচ্ছি মাত্র 6500 টাকা। আপনারা পাম্পটি দিয়ে শুধু যে গাড়ি অথবা বাইক পরিষ্কার করবেন তা না, পাম্পটি দিয়ে আপনারা বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। যেমন হাঁস মুরগি বা গরুর খামারের ময়লা পরিষ্কার করতে পারবেন, অনেক উঁচু উঁচু গাছে কীটনাশক স্প্রে করতে পারবেন, আরও বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। তো আপনারা যারা এই পাম্পটি অনলাইনে অর্ডার করবেন, অনলাইনে অর্ডার করলে ডেলিভারি চার্জ একদম ফ্রি, আপনাদের কোনো ডেলিভারি চার্জ লাগবে না। শুধু 6500 টাকায় আমাদের মূল্য দিলেই হবে। সেই ক্ষেত্রে আপনাদেরকে ফুল টাকা পেমেন্ট করতে হবে না, আমাদেরকে 100 অথবা 200 টাকা পাঠিয়ে দিলেই হবে। আমরা ফুল কন্ডিশনে আপনাদের নিজ নিজ জেলায় অথবা উপজেলায় হোম ডেলিভারি করব। পাম্পটির প্রেশার অনেক, আপনারা দেখতে পাচ্ছেন এই পাম্পটির প্রচণ্ড প্রেশার। আপনারা যারা এই পাম্পটি আমাদের কাছ থেকে অনলাইনে অর্ডার করতে চান, আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে কল করে অর্ডার করতে পারেন। অর্ডার করলে 24 ঘন্টার মধ্যে আপনার নিজ নিজ জেলায় অথবা উপজেলায় হোম ডেলিভারি হবে। ক্যাশ অন ডেলিভারি যেটাকে বলে, আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করব। আপনাদেরকে অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না, বারবারই বলে দিচ্ছি। শুধুমাত্র আমাদেরকে 100 অথবা 200 টাকা পাঠিয়ে দিলেই হবে। আর যারা আমাদের দোকানে এসে এই পাম্পটি সংগ্রহ করতে চান, আমাদের দোকানের ঠিকানা সুমাইয়া ইলেকট্রিক, দক্ষিণ কাজলা, নয়নগর, যাত্রাবাড়ি, ঢাকা। আপনারা সরাসরি এসেও নিতে পারবেন এই পাম্পটি। তো ভিউয়ার্স, আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আমাদের এই চ্যানেলে নিয়মিত সকল ধরনের হাই প্রেশার ওয়াটার পাম্পের রিভিউ দেওয়া হয়। তাই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশনটি সবার আগে আপনার মোবাইলে চলে যাবে। আজকের ভিডিওর এই পর্যন্তই। আমি পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আপনাদের মাঝে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।